ঘুরছি র্যাম শো। আজকে এসএস ক্যাটেল হচ্ছে উলবাড়ির র্যাম শো ইন দিস কান্ট্রি। এবারের কুরবানির ঈদে এসএস ক্যাটেল ফার্ম 500 গরু নিয়ে প্রস্তুত আছে। ওরে মরণরে, দেশ সেরা মহিষ আছে আমাদের খামারে। এই যে দাদা ভাই, এটাই হচ্ছে কিং কং 2 এবারের 2024 কোরবানির ঈদে। আমি আমার বাবার রেখে যাওয়া এই খামারটি ভবিষ্যতে আরো বাড়ানোর পরিকল্পনা করছি। গরুগুলো সুখে দুঃখে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরুর খামার, কোরবানির ঈদ প্রস্তুতি, এই বিষয়গুলো আপনাদের সামনে কিন্তু আমরা প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করছি। জি বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার দাসেরগাঁও গ্রামে এসএস ক্যাটেল ফার্মে। বন্ধুরা, সুন্দর সাজানো গোছানো নিরিবিলি, একদিকে গাছপালা, পুকুর, আরেকদিকে খোলামেলা ঘাসের জমি, সব মিলিয়ে বেশ পরিপাটি এই খামারটি আজকে ঘুরব এবং এই খামারে কেমন গরুগুলো আছে, কিভাবে লালন পালন হচ্ছে, কি খাওয়াচ্ছে, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এই গরুগুলো ঈদের সময় কীভাবে বুকিং নেওয়া যায় বা বেচাকেনা করা হবে, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। আসুন। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মেহেদি ভাই, আপনি ভালো? আলহামদুলিল্লাহ, আমরা এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, আমরা ঈদের প্রস্তুতি নিচ্ছি এখন থেকে ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদেরকে স্বাগতম এসএস ক্যাটেল ফার্মে। বাহ, একটু জানতেই চাচ্ছি যে সুঠামদের গরু দেখছি, এ ধরনের গরু কতগুলো আপনারা প্রস্তুত করছেন এবার ঈদের জন্য? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনারা অবশ্যই জানেন এটা একটা অর্গানিক বেস ফার্ম। এখানে আমাদের প্রায় 50 থেকে 60টা সুঠাম দিয়ে প্রায় টনের কাছাকাছি গরু আমাদের প্রস্তুত করতে হয় আমাদের ক্লায়েন্টের জন্য। এগুলোর ওজন কোনোটা 900 প্লাস, 950 বা টনের কাছাকাছি, কোনোটা 850, এগুলো আমরা তৈরি করতে হয়। পাশাপাশি অন্য গরুগুলো আমরা রাখি। কি কি জাতের গরুগুলো মূলত আপনাদের এখানে আছে? প্রতি বছর ঈদে আপনার শাহিওয়ালটা খুব পছন্দ, নেপালি খুব পছন্দ, তারপরে গির, তারপরে আপনার কিছুটা ব্রাহ্মা টাইপের, হ্যাঁ ক্রস, আর অস্ট্রেলিয়ার দিক থেকে প্রায় 67-68 ইঞ্চি। আমরা আসলে আমাদের থিঙ্কিংটাই থাকে আমাদের ফার্মে আলহামদুলিল্লাহ সব থাকতে হবে, আমাদের অল ক্লায়েন্ট যাতে সবাই একসাথে তার পছন্দের গরুটা যাতে তারা পায়, কেউ যাতে ফেরত না যায়। জি, এই উদ্দেশ্যে আমরা সব গরু রাখি। ইভেন বাজেট ফ্রেন্ডলি কিছু ছোট ছোট গরু, দেশি গরু আমরা রাখি। এগুলো পরিমাণ থাকে প্রায় 180 থেকে 190টা। আমি যতটুকু জানি যে মহিষের জন্য এসএস ক্যাটেল ফার্মের একটা বিশেষ সুনাম আছে। জি, এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে মহিষের। এবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, এটা আমাদের শ্রদ্ধেয় প্রয়াত জনাব লুৎফর রহমান স্যারের একটা স্বপ্ন। মহিষ দিয়ে আসলে আমাদের এসএস ক্যাটেল ফার্মটা পরিচিত পেয়েছে। আমরা ওনার লালিত স্বপ্নে আমরা সৈনিক। ওনার যে সন্তান যারা এসএস ক্যাটেল ফার্মের দায়িত্বে আছেন, ওনার মেয়ে জনাবা মেহনুমা মেয়াজাবিন, ছেলে রিদওয়ানুর রহমান, তারা সম্পূর্ণ ওনার স্বপ্নে প্রতিষ্ঠিত এবং ওনারা সর্বোচ্চ চেষ্টা আছে কিভাবে আমাদের গরু মহিষের সংখ্যা, উচ্চতায়, সৌন্দর্যে বাড়ানো যায়। ঠিক এই বছর আমরা হেভি ওয়েট হেভি হাইট সর্বোচ্চ সৌন্দর্যের আমরা মহিষ 4 জাতের মহিষ আমরা রেখেছি। কি কি জাতের সেটা? জাফরাবাদী, মোররা, নীলি রাবি, সাদা মহিষ, ইভেন গয়ালও আছে। আচ্ছা আচ্ছা, এই যে আপনি স্বপন ভাইয়ের কথা বললেন, স্বপন ভাই আমাদের মাঝ থেকে পরপারে চলে গেছেন। মহান রাব্বুল আলামিনের কাছে স্বপন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার ছেলে মেয়েদের কথা বললেন, ওনারা কোথায়? ওনারা প্রতিদিনে আসছে, আজকেও আছে। আজকে ওনারা গরু ভিজিট করতে আসছে। আমরা কিভাবে করছি কাজগুলো দেখছি, সরাসরি মনিটরিং। আর ওনার ছেলে আছে আমাদের ফার্মে। আচ্ছা, আমি কি একটু কথা বলতে পারবো? জি অবশ্যই। এই যে সামনের আপনার বাগানের মধ্যে দেখছে, এই যে ওনার ছেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালাম রিপন আঙ্কেল, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আঙ্কেল তুমি ভালো? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। পড়াশোনা কি করা হচ্ছে? পড়াশোনা আমি আপাতত এ লেভেল শেষ করছি। দর্শক, আমি একটু বলতে চাই, আজকে যে ফার্মে আমরা এসেছি, এই ফার্মটি আমাদের স্বপন ভাই উনি প্রতিষ্ঠা করেছিলেন বিগত 7 মাস আগে। আমাদেরকে ছেড়ে মহান রবের ডাকে সাড়া দিয়ে ওপারে চলে গেছেন। আমার সাথে স্বপন ভাইয়ের দেখা হয়েছিল, কথা হয়েছিল, সেই ক্যাটেল এক্সপো হয়েছিল গত বছর। সেই মাঠে বেশ হাস্যোজ্জ্বল একজন মানুষ ছিলেন। উনি আমাকেও বলেছিলেন যে ভাই আপনি কিন্তু আমার ফার্মে আসবেন। আমি বলেছিলাম আসবো, কিন্তু যখন এলাম তখন আর ওনাকে পেলাম না। স্বপন ভাই নেই, আমরা হয়তো একসময় চলে যাব।
সময় কিন্তু থেমে থাকে না, সব কিছুই চলছে। আজকে স্বপন ভাই চলে যাওয়ার পর আমাদের ভাতিজা এই ফার্মটি এই ছোট্ট বয়সে দেখাশোনা করছে। আমরা তার সাথে প্রথমে পরিচয় হলাম, শুরুতেই একটু খারাপ লাগছে হয়তো বাবা, আমরা ভিতরে চলে যাই। আচ্ছা ভাতিজা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু মানে ছোটোবেলা থেকে আমি আমার বাবাকে দেখে বড় হয়েছি যে সে সবসময় গাছপালা গরু পালতে ভালোবাসতো, তো আমারও একই ইচ্ছা যেটাকে আস্তে ধীরে আরও বড় করা, তারপর সে যেরকম ভালোবাসতো তো এটাকে বৃদ্ধি করার ইচ্ছা আছে আমার। বাবার কথা এই ধরনের গরু বা এখানে এলে মনে হয় না? জি, অনেক মনে পড়ে। কোনো স্মৃতি আছে এরকম? জি, সবসময় এখানে যখন প্রথম খামার হয় তো বাবা আমাকে আগে সবসময় নিয়ে আসতো। তো প্রত্যেক সময় প্রথমটা তো বড় ছিল না, আস্তে আস্তে যেমন প্রত্যেকটা শেডে মানে দেখলেই স্মৃতি পড়ে যে প্রথম এভাবে একটা শেড থেকে ছিল, সে আস্তে আস্তে তার শখের জন্য বৃদ্ধি করতে করতে আজকে এই পর্যায়ে এসেছে। ভালো করে পড়াশোনা করো, তোমার জন্য দোয়া করছি। অবশ্যই বাবার জন্য দোয়া করবেন। অবশ্যই অবশ্যই, কেন নয়, আমাদের জন্য দোয়া রেখো। জি অবশ্যই, ভালো থেকো। জি, এবার আমরা খামারের অন্যান্য বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যে এই শেডে মূলত আপনাদের ফার্মের যে এক্সক্লুসিভ গরুগুলো সেগুলো এই শেডে আছে নাকি? এক্সক্লুসিভ গরু বলতে উচ্চতায়, ওজনে, রঙে, আকৃতিতে, কালারে দেশ সেরা রাখা হয়। আচ্ছা, এখানে কোন কোন জাতের গরুগুলো আছে? বিভিন্ন রকম তো দেখছি, ঘটনা কি? আসলে এখানে আপনার উলবাড়ি আছে 66 ইঞ্চি, 67 ইঞ্চি, 64 ইঞ্চি বলা যায়। এখানে 7টা উলবাড়ি আছে, কিছু ভালো পাকড়া শাহিওয়াল আছে 800 কেজি প্লাস, তারপরে কিছু আপনার নেপালি আছে, তারপরে কালো শাহিওয়াল আছে, তারপরে ফ্ল্যাগ বি আছে এখানে, তারপরে একটু ব্রাহ্মা ক্রস শাহিওয়ালের মধ্যে আছে, তারপরে এখানে আপনাদের দেশের মধ্যে নাম করা মাইলো সিম্বা আছে, বড় অস্টাল আছে 67 ইঞ্চির। টোটালি আমরা একটা মিক্সার করে একটু ভালো মানের ভালো গরুগুলো এখানে রাখা হয় যাতে ক্লায়েন্টদের সুবিধা হয় তার গরুটা পছন্দ করতে। এই গরুগুলো তো খাঁচার ভিতরে আছে, আমরা সুন্দর একটা মাঠ দেখছি, ডিসপ্লের জায়গা দেখছি। হ্যাঁ, এই প্লে জোনটাতে এই গরুগুলো নিয়ে একটা র্যাম শো করা যায় না ভাই? ইনশাল্লাহ আমরা র্যাম শো আসলে করব। আসলে আমাদের এই মাঠটা রাখাই হয়েছে, আমাদের ক্লায়েন্ট যখন আসে তখন গরুটাকে ছেড়ে দেওয়া হয়, তার মাছের দৌড় ঝাঁপ, লম্প জম্প, আকার আকৃতি সব দেখে তারা খুশি হয়। ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে খুশি করব। জি, র্যাম শোটা আমরা ভিডিও শেষে দেখাই একটু। ইনশাল্লাহ র্যাম শো ভিডিও শেষে দেখান, দর্শকদের জন্য একটু আকর্ষণ। তাহলে আপনারা রিল্যাক্স মনে রিল্যাক্স ভাবে আপনারা র্যাম শো দেখতে পারবেন, ভালো লাগবে। বিশাল বড় শেড, এক শেডের মধ্যে বড় বড় গরু দেখছি, পেছনে মহিষ, অনেক কিছুই দেখছি। ভাই, এইটা আপনাদের কয় নাম্বার শেড বা এই শেডে কি কি আছে? আসলে এটা 1 নাম্বার শেড। এখানে আপনার 500, 600, 700 কেজির কিছু শাহিওয়াল আছে। আর এখানে আপনি অলমোস্ট 2 ইয়ার্স প্লাস পালা আপনি শাহিওয়াল পাবেন। একটা শাহিওয়ালের সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে তাকে একটু সময় দিতে হবে। আমাদের ফার্মে এই শাহিওয়ালগুলোর বয়স 2 বছর অথবা 2.5 বছর, যার জন্য আপনার নজরে এবং পছন্দে আসছে তার কালারে, উচ্চতায় এবং তার সৌন্দর্যে। আপনাদের সব মিলিয়ে এই ধরনের শাহিওয়ালের সংখ্যা কত আছে? প্রায় 700 কেজি শাহিওয়ালের মধ্যে আছে প্রায় 65 হবে। তারপরে একটু ছোট মানে 500-এর মধ্যে প্রায় 80টা 90টা। তারপর 400 কেজির মধ্যে 70 থেকে 75টা, এরকম মিলে আমাদের প্রায় 500 গরু এবছর আমরা গরু তৈরি রেখেছি। তো আমরা একটু শেডগুলো ঘুরি একের পর এক। ইনশাল্লাহ চলেন আমরা শেডগুলো ঘুরে দেখি। মাশাআল্লাহ, পাকড়া গরুগুলো কিন্তু বেশ ভালো লাগে, পছন্দ। আলহামদুলিল্লাহ। তো পাকড়ার সংখ্যা কেমন আপনাদের? পাকড়ার সংখ্যা প্রায় 18টা আছে। এর মধ্যে ছোট আপনারা ওই শেডে দেখেছেন আমাদের 4 নাম্বার ছোট ছোট পাকড়া আছে। আর এই শেডের মধ্যে আমরা এই 3টা খুব ভালো জাতের পাকড়া, খুব কম বয়স, মাত্র 2 দাঁত। হ্যাঁ, এখানে আমরা তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ ঈদের আগ পর্যন্ত এটা 650 কেজির মতো হবে। এদিকেও খুব সুন্দর সুন্দর গরু, আসলে যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। এখানে যে গরুগুলো দেখছি ভাই, এগুলোর ওয়েটটা কত থেকে কতর মধ্যে আছে? আসলে আপনি জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের এই শেডটার নামটা হচ্ছে 3 নম্বর শেড বলে। এখানে ক্লায়েন্টরা প্রত্যেক বছরই তাদের 500 প্লাস গরু মানে খুঁজতে হয় না, চলে আসে যে এখানে 500 গরু পাওয়া যায়। এখানে কি জাত পাওয়া যায়? দেশি আছে, শাহিওয়াল আছে, নেপালি আছে, ঘির আছে, এবং ওয়েটটা রেঞ্জ থাকে 500 থেকে 550-এর মধ্যে। আর কালারে, কুজে, উচ্চতায় একটু ডিফারেন্ট আমরা রাখি এই শেডটার মধ্যে। আচ্ছা,
ওয়েট বললেন, একটু প্রাইসটা বলা যাবে না, কত থেকে কতর মধ্যে থাকে আসলে সাধারণত? অলওয়েজ আমরা একটু বাজেট ফ্রেন্ডলি একটু আমাদের চিন্তা ভাবনা থাকে, এই জন্য আলহামদুলিল্লাহ সারাটা বছর অল সোল্ড আউট হয়। আমাদের রিপিট ক্লায়েন্টও আছে, নতুন ক্লায়েন্টও আছে সুনামের কারণে। আলহামদুলিল্লাহ এগুলার দেখা যাচ্ছে 3 লাখের এদিকের ওদিক ইনশাল্লাহ থাকবে। আর বর্তমান দ্রব্যমূল্যের বাজারে আসলে আমরা যে গোখাদ্যের দামটা যে বাড়ছে, আসলে আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব ক্লায়েন্টদের হালাল উপার্জিত অর্থের মধ্যে একটু বাজেটে রাখার জন্য। বাহ, ভালো বলছেন। এরই মধ্যে ক্লায়েন্ট বলতে বলতে ওই যে একজনকে দেখছি, উনি কি দেখছে নাকি কি বিষয়? না, আসসালামু আলাইকুম, উনি আমাদের আসলে নিয়মিত ক্লায়েন্ট। উনি সালাম। আচ্ছা আচ্ছা, মানে আপনি আমি ক্রেতা আর কি একজন। আমি 18 সাল থেকে এই শবন সাহেবের ক্যাটল ফার্মেতে গরু নেই। আচ্ছা আচ্ছা এবং এই গরুর সুস্বাদু খাদ্য ভালো, আচ্ছা গরুও খুব ভালো হয়। আমরা যতটি গরু নিয়েছি সমস্ত গরু থেকে ভালো একটা মাংস পাইছি, ভালো একটা ওজন পাইছি। কম পয়সায় এই জিনিসটা আমরা খুব সাজিবে পাই, এই জন্য এই কারণে তো আমরা গরু নিই। জি, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে গরুগুলো দেখছি সুঠামদের গরু, বেশ তরতাজা, এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন যার কারণে এতটা স্বাস্থ্যবান হচ্ছে? আসলে জনাব লুৎফর রহমান স্বপন সাহেবের একটা ম্যানেজমেন্ট ছিল, গরু ঘাস খাবে। আমরা 12টা মাস গরুর ঘাসের ব্যবস্থা রাখি, একটা দিনের জন্য আমরা ঘাস ছাড়া থাকি না, সাথে খড় থাকে। আর আমাদের নিজস্ব তৈরির দানাদার আমরা আছে। এটা কিভাবে? ধান, গম, ভুট্টা, ডাবলি, ছোলা বুট এগুলো আমরা ক্র্যাশিং করে একটা দানাদার তৈরি করি। অল খাবারটা আমরা টিএমআর বেসিসে গরুকে 2 বেলা দেই। এখন ঈদের সিজন, এখন একটু 1 বেলা বেশি পাবে, একটু দেখতে যাতে আর একটু সুন্দর লাগে। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের প্রত্যেকটা গরুতে এই পাঁজরের এই হাড়টা দেখা যায়, পেটটা চাপা। আমরা কিন্তু গোলায় খাওয়াই না। প্রতিটা গরুর যে হাড় দেখা যাচ্ছে, তার নাক ঘামা, এটি একমাত্র প্রমাণ যে গরু আসলে কি অর্গানিকভাবে লালিত পালিত হচ্ছে কিনা, আপনারা এসে পাচ্ছেন কিনা। ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি নিজেও শিখলাম যে গরুর হাড় এবং পাঁজরের অবস্থা দেখে বোঝা যায় যে এটা অর্গানিক খাবার নাকি অন্য কোনো কিছু দিয়ে মোটা তাজা করা হয়েছে। সমস্ত গরু আমাদের, আপনি একটা গরু আপনি চয়েস করেন, বলেন যে এই গরুটা আপনি বের করে মাঠে ছেড়ে দেন, সে লাভ হবে। তার মধ্যে একটা প্রাকৃতিক শক্তি কাজ করবে এবং ক্লায়েন্টরা এটাই চায়, এটাই খুশি হয়। দিন শেষে এটাই তারা পছন্দ করে, মাংসের কোয়ান্টিটি এবং কোয়ালিটিতে। বেশ কিছু পাকড়ার কালেকশন দেখছি, এগুলোর বয়স কেমন কি হয়েছে? এগুলোর বয়স আপনার 2 বছরের নিচে আছে। হ্যাঁ, কিন্তু এগুলো যদি আপনি ওজন উচ্চতা মাশাআল্লাহ ভালো, 53-54 ইঞ্চি আছে, ওজনটা আপনার 400 কেজি নিচে আছে। যাদের একটু বাজেটটা একটু ছোট, তারা একটু রংটা পছন্দ, এরা এই সেটি এসে অনায়াসে গরুগুলো পায়। হ্যাঁ, যদি কারো সাদা পছন্দ সাদা আছে, কালো পছন্দ কালো আছে, পাকড়া পছন্দ পাকড়া আছে, মোটামুটি সব আছে ইনশাল্লাহ। মানে এলে ফিরে যেতে হবে না, ইনশাল্লাহ ফিরে যেতে হবে না। মানে একটা ছোট একটা পরিবার, সে একটা ছোটোখাটোভাবে কোরবানি দিব, তার কোরবানি গরুটা একটু সুন্দর হবে না, একটু সাহেওয়ালের মতো হবে না, তা তো হতে পারে না। ভালো লাগছে, সব ধরনের গরু আছে। এই জায়গাটাতে একটু অন্যরকম মনে হচ্ছে, এটা কি গো একটু বলেন তো? আসলে অন্যরকম মনে হচ্ছে, ঠিক আছে, আপনি জিনিসটা ধরতে পারছেন। আসলে আপনি একজন অভিজ্ঞ মানুষ, যেহেতু আপনি সারা বাংলাদেশ একদম চষে বেড়ান, আপনার অভিজ্ঞতা অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাকে একটু পরিচয় করাই দিই। আপনি যখন যান বড় বড় উলবাড়িগুলা, এগুলো এক একটার দাম কেমন থাকে? অনেক 10-12 লাখ। আপনি হাত দিতেও কিন্তু আপনার ভয় লাগে। কিন্তু আমাদের স্যার একটা প্ল্যান করেছিল, স্যার মৃত্যুর প্রায় 6 মাস আগে, যে আমি উলবাড়ি এখানে বাছুর এখানে পালবো এবং বিক্রি করবো বড় হওয়ার পরে। তো আমরা সেই প্রজেক্ট অন্যান্য গরুর সাথে সেটাও আমরা হাতে নিয়েছি। আমরা উলবাড়ির 12টা উলবাড়ি আমরা এনে ফেলেছি। ইনশাল্লাহ এগুলো বড় হবে, যে কেউ এসে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে উলবাড়ি নিতে পারবে। এই সেটে একটু দেখছি ছোট এবং মাঝারি গরুগুলো, এই গরুগুলো হচ্ছে শাহিওয়ালের বাচ্চা। কোনোটা ঈদের সময় 2 দাঁতে চলে যাবে, তখন ক্লায়েন্টদের চয়েসে আসলে আমরা বিক্রি করতে পারবো খুবই রিজনেবল প্রাইসে। আর যেই যাত্রা ভালো মনে হবে, এটা আমরা ডুয়াল পারপাস অথবা 2025 জন্য রেখে দেব। তো আমাদের উদ্দেশ্য থাকে 2টা, একটা ঈদ যায় গরু বিক্রি করি, আর একটা সামনের ঈদের জন্য, পরবর্তী ঈদের জন্য আমরা গরু তৈরি করি। এই জন্য এই সেটের মধ্যে রেখে দিয়েছি, যাতে ক্লায়েন্টরা অ্যাজ ইউজুয়াল তাদের গরু পছন্দের পাশাপাশি পরবর্তী ঈদের গরুটা একটু দেখে চিনে যেতে পারে, কারণ তারা প্রতি মাসে ভিজিট করে এই ফার্মে। এখানে কি গয়ালও আছে? তো জি আলহামদুলিল্লাহ, প্রতি বছর আমাদের গয়াল রাখতে হয়। হ্যাঁ, কেন রাখতে হয়? কারণ গয়ালটার আকৃতিটা, লোকটা একটু ব্যতিক্রম। গয়ালকে আমরা বাহুবলী হিসেবে আখ্যায়িত করি তার সম্পূর্ণ মাসেল স্ট্রাকচার অনুযায়ী। বাহুবলী আছে এসএস ক্যাটেলে এই গয়াল। এই সেটা তো হাসা না? আবার ওদিকে দেখছি পাকড়া,
আচ্ছা, এখানে তো দেখি যে হরেক প্রজাতির বা হরেক রকমের গরু এই শেডে, ঘটনা কি ভাই? আসলে আপনাকে যদি সহজ ভাষায় বলি, বিষয়টা হচ্ছে গিয়ে যাদের মনটা একটু কচি কচি, একটু কালারফুল মাইন্ড, কালারফুল এজ, তারা এই শেডে এসে কিছু কালারফুল ছোট ছোট গরু পাবে। অবভিয়াসলি বাজেট ফ্রেন্ডলি গরু এখানে আছে। আর এখানে আমরা কিছু পাকড়া, এমন পাকড়া রেখেছি এগুলো আসলে বড় হলে সাইওয়ালের মতো দেখা যাবে। কিছু হাসা রেখেছি, কিছু ফাইটার রেখেছি, কিছু উলবালির বাচ্চা রেখেছি। মোটামুটি অল কম্বিনেশনে এই সেটটা আমরা তৈরি করেছি যাতে ক্লায়েন্টদেরকে বুঝতে সুবিধা হয়। ইভেন আমাদের 2025-এর গরু এখানে আছে, টোটাল একটা কম্বাইন্ড প্যাকেজ। টেও টেও, আরে ভাই এটা তো হাতি মনে হচ্ছে, হাতি হাতি। এই শেডে আপনাদের কতগুলো মহিষ আছে? আসলে আমাদের মহিষের সংখ্যা 150। আমরা এর মধ্যে প্রায় 35টার উপরে আমরা সেল করেছি বিভিন্ন ফার্মে। আসলে আমরাও ঈদ করব, বিজনেস করব, তারাও করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা এক পর্যায়ে আসলে মহিষগুলো এখন প্রায় 10 মাসের উপরে হয়ে গেছে, একটা ফিগারে চলে আসছে। আমরা ফার্মেও দিচ্ছি। এখন আমাদের ফার্মে মহিষ আছে প্রায় 120টার উপরে। আচ্ছা জি, না আমি বলেছিলাম যে এসএস ক্যাটেলের কিন্তু এই মহিষ নিয়ে একটা সুনাম আছে যে এক্সক্লুসিভ মহিষগুলো থাকে। জি জি, হ্যাঁ। তো এবার কি কি জাতের মহিষগুলো আছে, বা এই যে এটা কি জাত? আসলে আমি আপনার সামনে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে 8টা চারি, 8টা চারিতে 8টা জাফরাবাদী দেশরা আমি রেখেছি। আচ্ছা, দেশরা ইনশাল্লাহ। এগুলার উচ্চতায়, এগুলার আপনার চেহারায়, আকৃতিতে যে আসবে সেই প্রমাণটা পাবে ইনশাল্লাহ। তো 8টা জাফরাবাদী এখানে রাখা আছে। আর আরেকটা সাইডে রাখা আছে হচ্ছে কি মুর্রা, যেগুলোর উচ্চতা আপনার প্রায় 65-65 ইঞ্চি। তারপর আরেকটা সাইডে রাখা আছে হচ্ছে কি নীলি রাভি, যেগুলো একটু পাকড়া সৌন্দর্য। আবার অন্য পাশে আছে অ্যালবিনো, মানে সাদা মহিষ। টোটালি আমরা ফুল প্যাকেজটা একই 2টা শেডের মধ্যে শর্টিং করে আমরা রেখেছি। আচ্ছা আচ্ছা, এর মাথার গঠনটা দেখেন, মনে হচ্ছে যে ইংরেজ কোনো সাহেব মাথায় ক্যাপ দিয়ে চলে আসছে। ভাই এটার ওজন কত কি হয়েছে? আলহামদুলিল্লাহ, এটার ওজন আছে প্রায় 1170 কেজি। 1170 কেজি। ঈদের আগ পর্যন্ত আর 70 বা 75 বা এরকম কিছু বাড়বে ইনশাল্লাহ। এটা 1300 কেজিতে টাচ করবে। আর এভারেজে এইখানে যে লাইনের জাফরাবাদিগুলো আছে ওগুলা 1100, 1150 হবে অলমোস্ট। এই লাইনটার মধ্যে টন ক্রস। এগুলো কি খায় মূলত? আলহামদুলিল্লাহ, আমাদের এই টিএমআর বেসিস খাবারও খাই আমরা। তাকে মানে আমরা এখানে এসএস ক্যাটেল ফার্মে কখনোই পশুদের জোরাজুরি কিছু করি না। যা খাবার দিই সেটা খাবে, সে খাবার খেয়ে পানি খাবে। আপনি অলরেডি আমাদের ফার্মে এসে এই অবস্থাটা দেখতে পেয়েছেন। আচ্ছা, আপনাদের তো মহিষগুলোর নাম ছিল এক সময়, জি আমরা বলেছিলাম কিং কং। জি জি, এবারও কিংকং ভার্সন 2 আছে। তারপরে খলনায়ক আছে, তারপরে থান্ডার আছে, তারপরে ডন আছে। এটা হচ্ছে থান্ডার। আচ্ছা দেখি আমরা ওদিকে কিংকং দেখি। এই যে দাদা ভাই, এটাই হচ্ছে কিংকং 2 এবারের 2024 কোরবানির ঈদে বিশেষ আকর্ষণ। দেখেন কিংকং 2 ভাই, এর বিশেষ বৈশিষ্ট্য কি? ওর তো চোখই তো দেখা যাচ্ছে না, কোথায় চোখ? ভাই আমি এটা দেখার জন্য যে এই পর্যায়ে নেমেছি, এটাই তার সৌন্দর্য। কেন? সমস্ত জাফরাবাদী থেকে তার যে লুকটা টোটালি ডিফারেন্ট। আমাদের লাস্ট ইয়ারেও ছিল, এখনো আছে। আর তার স্ট্রাকচার বেটার দেন অল জাফরাবাদী। এটার ওজন কত কি হয়েছে এখন? ওজন আছে প্রায় 980 কেজি। আচ্ছা, এবার ঈদে তো বিক্রি হবে ইনশাল্লাহ। এবার ঈদে বিক্রি হবে আমরা আশা করছি। ভাই কত দামে বেচতেছেন ভাই? ভাই ইনশাল্লাহ আমাদের এই জায়গা মহিষ সমস্ত জায়গা থেকে অন্তত কম দাম। কেন কম দাম? কারণ আমরা এখানে পালি। এটা পেলে আমরা যে কাঙ্ক্ষিত যে ওয়েটটা পাই আমাদের খাবার দাবারে, আমাদের খরচাপাতিতে আলহামদুলিল্লাহ প্রাইসটা রিজনেবল চলে আসে। এই জন্য অ্যাভারেজে এখান থেকে আপনি দেখা গেল 700-800 কেজির আপনার মহিষ, তারপরে 900 কেজির মহিষ আপনি এই তো 6 লাখের এদিক ওদিক নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 5 লাখও পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই ক্ষেত্রে একটু চয়েজেবল জিনিস, একটু চয়েজেবল প্রাইস একটু রাখবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তবে অন্যান্য যে মহিষগুলো দেখলাম এগুলো কত থেকে কতর মধ্যে থাকে মোটামুটি? যে বড় জাফরাবাদীগুলো মানে প্রাইজিং আসলে এগুলো আপনার 10 লাখের এদিক ওদিক থাকে। দেখেন আমরা কিন্তু এসএস ক্যাটেল ফার্ম মহিষের হোলসেলার ইনশাল্লাহ। আমরা সারাটা বছর পালি, আমরা তৈরি করি, শুধু খালি আপনাদেরকে দেওয়ার অপেক্ষায়। এই যে সুন্দর সুন্দর বলদগুলো দেখছি, এগুলো একটু বর্ণনা দেন তো। আপনি অলরেডি এই বলদের লাইনে যখন ঢুকেছেন তখন নিজে আপনি একটা হাসি দিয়ে ফেলেছেন। আসলে এগুলা সৌন্দর্য উচ্চতা আলহামদুলিল্লাহ আমরা প্রায় 1 বছর প্লাস ধরে লালিত পালিত হচ্ছে এই ফার্মে।
শুধু খালি বলদ থাকবে টপ হাইট আর সৌন্দর্য থাকবে শাহিওয়াল গরুর মতন সৌন্দর্য অলমোস্ট তৈরি হয়ে গেছে, শুধু আপনাদের দেখার অপেক্ষা আর নেওয়ার অপেক্ষা। আচ্ছা, ওজনটা 700 প্লাস 650। এখানে আর বলদের মধ্যে সাদা বলদের হাইটটাই ভালো, যেটার হাইট ভালো গোলগাল হচ্ছে, আর যেটার হাইট একটু কম 61 ইঞ্চি, এটা কিন্তু আকৃতিতে খুব সুন্দর হয়ে গেছে। অলমোস্ট এখানে 9টা সাদা বলদ 9 রকম সৌন্দর্য বহন করতেছে আলহামদুলিল্লাহ। এগুলোর একটু প্রাইস রেঞ্জটা বলা যাবে কত থেকে কতর মধ্যে থাকতে পারে? আলহামদুলিল্লাহ প্রতি বছরের মতো এই বছর আমাদের বলদের প্রাইস প্রায় 5 থেকে 6 লাখ টাকার মধ্যে আছে। তারপরে চয়েসে হাইটে লুকে একটু 19-20 হতে পারে। তো ভাই আর কোনো শেড বা কোনো গরু আছে? ইনশাল্লাহ আরেকটা গরু সম্বন্ধে আমি আপনাকে বলি, এই গরুটা বিশাল মনের অধিকারী, তবে গরুটা আপনি নিতে পারবেন একবার কোলে করে হাসি খুশিয়ে, সেই গরু আমি আপনাকে দেখাবো, চলেন। ঠিকই তো বলেছেন ভাই, এগুলো তো দেখা যাচ্ছে যে বিশাল সাইজের। এই দুটার কোনো নাম আছে নাকি? হ্যাঁ, লিলি পলি জলি। এদের বয়স কেমন কি? এগুলোর বয়স অলমোস্ট প্রায় 2.5 বছরের উপরে। আর এগুলোর সৌন্দর্য, এগুলো হচ্ছে কি আপনার জাতে একদম অরিজিনালি পুঙ্গানুর। আচ্ছা, পুঙ্গানুর। আর এই গরুগুলো একটা সৌন্দর্য হচ্ছে কি খুব ছোটোখাটো একদম নাডুস নুডুস, আর যখন দৌড় দেয় তখন আপনার মাথা নষ্ট। আমাদের ক্রেতারা কোরবানি উপলক্ষে যদি বুকিং দিতে চায় বা আপনার এখান থেকে গরু মহিষ নিতে চায়, সেটার সিস্টেমটা কি হবে? বুকিংয়ের ক্ষেত্রে আমরা খুবই ইজি মাইন্ড ইজি ওয়ে রেখেছি, আপনাদের পছন্দে আপনাদের ইচ্ছায় ইনশাল্লাহ। আমাদের র্যাম শো শুরু হয়ে গেছে, খুব মুশকিল হচ্ছে কখন কোন দিকে যায়। এখানে কি কি গরু আসবে? ওরে আর একটা দিকে তিরিং বিরিং শুরু হয়ে গেছে ভাই। আসলে এখানে হচ্ছে শাহিওয়াল গরু, আপনার এগুলো হচ্ছে 2024-25কে টার্গেট করে, এবং এদের লম্ফজম্প, এদের আকৃতি গঠন, নড়াচড়া, রাগ গোসা সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। এগুলো ডুয়ার পারপাসে আনা, কিন্তু এগুলার যে খেলাধুলা করছে, আমরা আসলে উইকলি আমরা গরুগুলোকে এভাবে ছাড়ি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের উদ্দেশ্যে ছাড়া হচ্ছে, এবং দেখতে পাচ্ছেন তাদের কি আনন্দ। এটা কিন্তু গরু আনন্দ, নট হিংস্রতা। দর্শক, সেই আকর্ষণীয় অংশ র্যাম শো চতুর্দিকে, গুড্ডি র্যাম শো। দর্শক, এবার র্যাম শোর দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। দেখেন এবার উলবাড়ি বেশ কালেকশন আছে, এগুলোতে র্যাম শো এই যে শুরু হয়ে গেছে, ঘুরবে নাকি ভাই? জি ভাই, চাকা বাংলাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে আনন্দ কোনো মুহূর্ত তৈরি করে দেওয়ার জন্য। আজকে এসএস ক্যাটেল হচ্ছে উলবাড়ির র্যাম শো ইন দিস কান্ট্রি। আমরা খুব সুন্দর, শুধু উলবাড়ি দিয়ে এ ধরনের র্যাম শো কিন্তু সত্যি চোখে পড়ার মতো, দেখার মতো। আজকে ভালো লাগছে। তো খুব বেশিক্ষণ কিন্তু এই র্যাম শো করা যাবে না, করতে গেলে দেখা যাবে যে একটা দুর্ঘটনা হয়ে যাবে। বেশ লম্প করতে। তো বন্ধুরা, আমার মনে হয় ভিডিও আর লম্বা করছে না, এখানেই শেষ করে দেই। আপনারা এই ফার্মে আসবেন এবং দেখে শুনে আপনার পছন্দের কোরবানির গরুটি কিন্তু বুকিং দিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।